এবার নোলককে পুলিশের লোকেরা গ্রেফতার করতে যাচ্ছে আগামী পর্বে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 565তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন নোলক খুব ভালো করেই বুঝতে পেরেছে যে সে যে নারী পাচারের সাথে অ্যাড রয়েছে, এই ব্যাপারটি এসআই রাশেদ খুব ভালো করেই বুঝতে পেরেছে। আর এটি বোঝার পর দলিল টলিলের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে নোলককে দেখা যাবে সে পালানোর ট্রাই করবে এবং এই ব্যাপারটি বাঁকা ভাই বুঝতে পারবে। আর বাঁকা ভাই বুঝতে পেরে সে অনেক আগেই এসআই রাশেদকে এই ব্যাপারটি ইনফর্ম করে রাখবে এবং নোলক যখন রাতের বেলা পালাতে যাবে ঠিক তখনই এসআই রাশেদ নোলকের সামনে এসে দাঁড়াবে, এসে দাঁড়িয়ে তাকে গ্রেফতার করে নিয়ে যাবে। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে সে এবার গুড্ডি সাহেবের কাছে যাবে নালিশ করতে, অর্থাৎ উগান্ডার নামে নালিশ করতে। সে গুড্ডি সাহেবের কাছে গিয়ে বলবে, উগান্ডা ভাই তো আস্তে আস্তে অনেক পার পেয়ে গেছে, সে তো আমাকে রীতিমতো থ্রেট করেছে, সে নাকি আমার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেবে। আর এইসব কথা শুনে গুড্ডি সাহেব হাসতে থাকবে। গুড্ডি সাহেব বলবে, এসব তুমি বাদ দাও, ওকে তুমি লাই দিও না, ওকে তুমি যত নিষেধ করবে ও কিন্তু তত পারতে থাকবে। সুতরাং দেখি ও কতটুকু পারে, ও কতটুকু উপরে উঠতে পারে সেটা আমি দেখে নিব। আর অন্যদিকে এবার দিবানন্দিনীকে দেখা যাবে সে এবার বকুলপুরে ঢুকে পুরো রাজত্ব করা শুরু করবে, অর্থাৎ নতুন নাটক করা শুরু করবে। বকুলপুরে যত অসহায় লোকজন রয়েছে তাদেরকে টাকা দিয়ে তাদের হেল্প করবে এবং এক পর্যায়ে উগান্ডা যখন ওই বাড়িটি কিনতে পারবে না ঠিক তখনই সেই দিবানন্দিনীকে দেখা যাবে সে টাকা দিয়ে উগান্ডাকে ওই বাড়িটি কেনার জন্য সাহায্য করবে। আর এভাবেই ওখানের অর্থাৎ বকুলপুরে রাজত্ব করা শুরু করে দিবে দিবানন্দিনী। এবং এই বিষয়গুলো দিবা অর্থাৎ চেয়ারম্যান দিবা জানতে পেরে সে একটা টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ সে না পারছে দিবানন্দিনীকে এই বকুলপুর থেকে সরাতে, না পারছে এগুলো সহ্য করতে। এরকম যদি করতেই থাকে তাহলে তো আগামীতে দিবা আর চেয়ারম্যান হতে পারবে না, আগামীতে এই দিবানন্দিনী চেয়ারম্যানিতে দাঁড়াবে এবং সেই তো চেয়ারম্যান হবে। এইসব ভেবে দুশ্চিন্তা করতে থাকবে চেয়ারম্যান দিবা। আর অন্যদিকে দিবানন্দিনীর এইসব কাজগুলো উগান্ডা খুব পছন্দ করবে এবং এক পর্যায়ে উগান্ডা দিবানন্দিনীর প্রেমে পড়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।